নমস্কার বন্ধুরা, ভদ্রেশ্বর স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম। রেলওয়ে নতুন নিয়োগ, রেলওয়ে লোকোমোটিভ ওয়ার্কশপে কিন্তু নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস। আইটিআই লাগবে না, অভিজ্ঞতার প্রয়োজন নেই, প্রতিটি রাজ্য থেকেই কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো তোমাদের জন্য এটি কিন্তু দারুণ সুখবর। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তার জন্য ভিডিওটাকে একদমই তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটাকে দেখো, তাহলেই তোমরা কমপ্লিট ইনফরমেশন পাবে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিন্তু তার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই তোমরা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভদ্রেশ্বর স্টাডি ক্লাসের যে চ্যানেলের লিঙ্কটা তোমরা চাইছিলে, চ্যানেলের লিঙ্কের জন্য তোমাদের ভদ্রেশ্বর স্টাডি সেন্টারে যে হোম পেজে সেখানে চলে আসবে, তারপর একটিবার নিচে স্ক্রল করে নামবে, স্ক্রল করে নামার পরে তোমরা দেখতে পাবে মাই সেকেন্ড চ্যানেল বলে এই অপশানটা দেখতে পাবে, এখানে ভদ্রেশ্বর স্টাডি ক্লাস দেখতে পাচ্ছ। তো এখানে গিয়ে জাস্ট তোমরা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? অথবা তোমরা এখানে চাইলে কিন্তু এই চ্যানেল সেকশানে তোমরা যেতে পারো, এই চ্যানেল সেকশানে গিয়ে সেখানেও কিন্তু তোমরা ভদ্রেশ্বর স্টাডি ক্লাসের কিন্তু এই চ্যানেলটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো যাও, সেখানে গিয়ে কিন্তু ফ্রি অনলাইন ক্লাসের জন্য জয়েন হয়ে যাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন ইন্ডিয়ান রেলওয়ে .gov.in এর অফিসিয়াল সাইটে আছি। তো তোমাদের যেসব বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন পদ যেগুলো থাকছে সেই পদের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা যেটি থাকছে, তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তারাও যেমনভাবে আবেদন করতে পারবে, সঙ্গে তোমরা যদি মাধ্যমিক প্লাস আইটিআই করে থাকো তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ যারা মাধ্যমিক তারাও যেমন আবেদন করতে পারছে, মাধ্যমিক প্লাস আইটিআই করা থাকলে তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে নভেম্বর। 25শে নভেম্বর 2023 এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। তো সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, অফলাইনে কিন্তু কোনো আবেদনের কোনো প্রয়োজন নেই। তো এখানে তোমাদের আবেদন মূল্য হিসাবে তোমাদের 100 টাকা আবেদন মূল্য দিতে হবে, এবং এই 100 টাকা আবেদন মূল্য জমা দেওয়ার ডেটও কিন্তু এই 25 তারিখে শেষ হয়ে যাবে। তো আবেদন মূল্য যেটি 100 টাকা, এটি যারা ইউআর ক্যান্ডিডেট আছো, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো এবং যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো তারাই শুধুমাত্র দেবে, এবং যারা এসসি এসটি তারপরে হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, এবং যারা ওম্যান ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে কোনো রকমভাবে আবেদন মূল্য লাগছে না। ওকে, তো চলো এবার অফিসিয়াল নোটিফিকেশানে চলে যাচ্ছি। অফিসিয়াল নোটিফিকেশানে তোমাদের বিস্তারিত আমি আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি অফিসিয়াল নোটিফিকেশানটা আমি ওপেন করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জেনারেল ইনস্ট্রাকশন ফর অ্যাপ্লিকেশন। তো এখানে 1 ক্যান্ডিডেট ক্যান অ্যাপ্লাই 1 পোস্টের জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে, আইটিআই বা নন আইটিআই বোথ কিন্তু এখানে আবেদন করতে পারবে। 100 টাকা আবেদন মূল্য, এগুলো তোমাদের অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি। এডুকেশন কোয়ালিফিকেশানের জায়গাটা যারা নন আইটিআই ক্যান্ডিডেট আছো তো তাদের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস, সঙ্গে কিন্তু তোমাদের 50% নাম্বার নিয়ে মাধ্যমিকটা পাস করতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? আর যারা আইটিআই করা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে তোমরা মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই কিন্তু থাকতে হবে, এবং এই মাধ্যমিকেও কিন্তু তোমাদের 50% নাম্বার কিন্তু থাকতে হবে। ওকে, আচ্ছা, এরপর তোমাদের যে এজটি যেটি থাকবে সেটা হচ্ছে এজ থাকবে হচ্ছে যারা নন আইটিআই ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 15 থেকে 22 বছর, আর যারা আইটিআই যারা করেছো তাদের ক্ষেত্রে 15 থেকে 24 বছর। ওকে, 2 বছর এক্সট্রা থাকছে যারা আইটিআই করা আছে তাদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা। এখানে তোমরা যদি এসসি এসটি থেকে বিলং করো তারা 5 বছরের রিল্যাক্সেশন পেয়ে যাবে, আর যারা ওবিসি থেকে বিলং করছো তারা 3 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং এক্স সার্ভিসম্যানও কিন্তু এজ রিল্যাক্সেশন থাকছে, তোমরা এখান থেকে একবার চেক আউট করে নাও। তো তোমাদের আইটিআইটি সম্পূর্ণ কিন্তু তোমাদের এনসিবিটি এবং এসসিবিটি থেকে কিন্তু আইটিআই সার্টিফিকেট হতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। হ্যাঁ, তো তোমাদের যেখানে নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে বেনারস লোকোমোটিভ এই ওয়ার্কশপে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। যে কোনো রাজ্য থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট 25শে নভেম্বর, এবং আবেদন মূল্য জমা দেওয়ার ডেটও কিন্তু 25শে নভেম্বর। লাস্ট ডেট আপলোড ডকুমেন্টস, অর্থাৎ তোমরা যখন অনলাইন ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু কিছু সাপোর্টিভ ডকুমেন্ট কিন্তু তোমাদের আপলোড করতে হবে, তার ডেট হচ্ছে 27 তারিখ, ঠিক আছে? তো তোমাদের টোটাল যে ভ্যাকেন্সিটা থাকছে 374টি ভ্যাকেন্সি থাকছে, যেখানে 300টি হচ্ছে আইটিআই ক্যান্ডিডেটদের আর 74টি হচ্ছে নন আইটিআই হোল্ডারদের।
এটি কিন্তু অ্যাপ্রেন্টিস পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো বিভিন্ন রকম ট্রেড দেখতে পাচ্ছ, এই সব ট্রেডে নিয়োগ করা হচ্ছে। প্রধানত অ্যাপ্রেন্টিসে কিন্তু নন আইটিআই যারা ক্যান্ডিডেট তাদের কিন্তু অপরচুনিটি থাকে না, বিশেষ করে রেলেতে। বাট এখানে কিন্তু নন আইটিআই যারা ক্যান্ডিডেট আছো তাদেরও কিন্তু একটা সুযোগ কিন্তু আছে। তো আমি বলবো, তোমরা জানো যে এখন রেলের ক্ষেত্রে তোমরা জানো যে রেলের ক্ষেত্রে যে গ্রুপ ডিতে যারা অ্যাপ্রেন্টিস করা থাকে, অর্থাৎ সিসিএ করা আছে, তাদের ক্ষেত্রে আলাদা কিন্তু যেমন কোটা আছে, যে কোটাতে পার্সেন্টেজ অফ মার্কস, অর্থাৎ যেটা 30ও যায়, অনেক সময় 30% যায়, মানে 100-র মধ্যে 30 যায়, অথবা তোমাদের 40% যায়। এবং এটা কিছু কিছু সময়ের ক্ষেত্রে বা কিছু কিছু ইয়ারের ক্ষেত্রে হয়তো এটা ভ্যারি করতে পারে। তবে যেটি মানে অ্যাভারেজ যেরকম যায় আমি সেটাই তোমাদের কাছে বললাম, 30 থেকে 40% মোটামুটি যায়। বাট আর একটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পিইটি কিন্তু থাকে না। যারা সিসিএ যারা ক্যান্ডিডেট আছে, যারা অ্যাপ্রেন্টিস করা আছে, তাদের কিন্তু পিইটি এক্সাম দিতে হয় না। তো এছাড়া কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা তোমরা কিন্তু রেল থেকে পেয়ে যাবে, এবং রেলে কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টও হয়তো হতে পারে। ঠিক আছে, এখন কিছু সমস্যা চলছে, তবে ভবিষ্যতে তোমরা হয়তো ডাইরেক্ট রিক্রুটমেন্টও হয়ে যেতে পারো। ঠিক আছে, স্টাইপেন্ড হিসাবে তোমরা যেরকম রেলের বোর্ড এবং লেবার মিনিস্ট্রি ইনস্ট্রাকশন ইস্যুড ফ্রম টাইম টু টাইম তোমাদের যেরকম থাকবে, সেরকম কিন্তু প্রতি মাসে কিন্তু তোমরা স্টাইপেন্ড পেয়ে যাবে। এটি 1 বছরের ট্রেনিং, যদি সুযোগ সুবিধা থাকে তাহলে কিন্তু তোমরা এই 1 বছরের ট্রেনিংটা নিতে পারলে তোমাদের অনেক সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পাবে। ওকে, তো তোমাদের আবেদন করতে গেলে এই www.blw.indianrailway.government.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারো, অথবা apprenticeblw.in এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা আবেদন করতে পারো। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একবার চেক আউট করে নেবে। তো তোমাদের যেসব ডকুমেন্টগুলো আপলোড করতে হবে সেটি কিন্তু 100 টু 200 কেবির মধ্যে হতে হবে। ফটোগ্রাফটা সেটা 20 থেকে 50 কেবির মধ্যে হতে হবে। ঠিক আছে, তো তোমাদের একবার বেসিস অফ সিলেকশন প্রসেসটা একবার বলে দিই। সেটি হচ্ছে যে ক্যান্ডিডেচার উইল বি কনসিডার অন দ্য বেসিস অফ মেরিট লিস্ট which is the prepared on basis of percentage of marks in the matriculation examination. Minimum 50% aggregate marks, অর্থাৎ 50% মার্কস থাকলে তোমরা আবেদন করতে পারবে। বাট এখানে যার মাধ্যমিকে নাম্বার বেশি থাকবে তারাই কিন্তু চূড়ান্ত সিলেকশন হবে। ঠিক আছে, তো এখানে পার্সেন্টেজ অফ মার্কসের ভিত্তিতেই কিন্তু তোমাদের চূড়ান্তভাবে নিয়োগ করা হবে, আর অন্য কোনো কিছু কিন্তু থাকবে না। তো এক্ষেত্রে তোমাদের যাদের নাম্বার বেশি আছে তারা ট্রাই করতে পারো, এখানে একটা সুযোগ সুবিধা হতে পারে। আশা করি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটি লাইক দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এইটুকুই, টাটা।